আসসালামু আলাইকুম এভরিওয়ান, আই হোপ সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও নিয়ে আসলাম খিচুড়ি রেসিপি। তবে আজকে করব ভুনা খিচুড়ি, তাও আবার চিকেনের বুকের মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো সেগুলো দিয়ে আজকে ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি। অনেক দিন যাবত বৃষ্টি হচ্ছিল, তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই করে রেখেছিলাম। তো দিব এডিট করা হচ্ছিল না, যার জন্য আসলে দেওয়া হয়নি। তো এখানে আমি এখন রান্না করতে চলে আসলাম। এখানে আমি প্রথমে একটা হাঁড়িতে সামান্য পরিমাণে তেল আর অল্প ঘি দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি আস্ত গরম মশলাগুলো, আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট। তো সব কিছু দিয়ে লবণ দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখন আমি গুঁড়া মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো এখানে গুঁড়া মশলা আমি কি অ্যাড করেছি সেগুলো আমি বলে দিব, এবং নিচে ডেসক্রিপশন বক্সেও সব কিছু দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন। তো এখানে সাধারণত আমরা যা যা অ্যাড করে থাকি আসলে বাসায় মাংস রান্না করতে বা খিচুড়ি রান্না করতে যে মশলাগুলো আমরা অ্যাড করি সেগুলোই অ্যাকচুয়ালি দিয়ে থাকি। তো আমি আমার মতো করে দিয়েছি। তো এখানে আমি কিছু মুগ ডাল ভেজে নিয়েছিলাম, তো সেটা একটু পানিতে ধুয়ে সামান্য একটু ভিজিয়ে রেখেছিলাম। তো সেটা চিকেনটাকে দেওয়ার পর তো ডালটাকেও দিয়ে দিলাম। তো এটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো সামান্য একটু চিনিও দিয়ে দিলাম, তাতে কি হবে মানে টেস্টটা খুব ভালো আসবে। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো সামনে একটু পানি দিয়ে আমি এটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে, জিরা, এবং দিয়েছি পাপরিকা গুঁড়ো এবং কারি পাউডারও দিয়েছি, আর দিয়েছি সামান্য গরম মশলা গুঁড়ো। তো এখন আমি কিউব করে কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। তো আপনারা চাইলে আপনাদের মতো রান্না করতে পারেন, বা আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে এভাবে করে নিতে পারেন। তবে এভাবে করলেও খুব সুস্বাদু হয়, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো অনেক সময় আমরা চিকেনের বুকের মাংসগুলো খেতে চাই না, অনেক সময় ভালো লাগে না। তো আমার মতো এভাবে করে একবার হলেও খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে আর কাজে লাগবে। তো যাই হোক, এখন আমার চিকেনটা কষানো হয়ে গেছে, ডালটাও কষানো হয়ে গেছে। তো এটাকে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি মাঝখানে, কারণ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সে বুঝে আসলে এটাকে আপনারা রান্না করবেন। তো এখন আমি ধুয়ে রাখা বাসমতি চাল এবং দিয়ে দিলাম সামান্য একটু চালের সঙ্গে দিয়ে দিয়েছি মুসুর ডাল। তো আপনারা যে কোনো একটা ডাল দিয়েও করতে পারেন, বা আবার কয়েক রকমের ডাল দিয়েও কিন্তু এই ভুনা খিচুড়িটা করে নিতে পারেন। আর মুসুরির ডালটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো বাসায় অবশ্যই আমার মতো করে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আর আমি এই প্রথম এভাবে চিকেন দিয়ে রান্না করছি ভুনা খিচুড়ি। তো ভালোই হয়েছে, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো আপনারা ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আর রান্নার সময় সবসময় গরম পানিটা করে নেবেন, তাতে কি হয় সবসময় রান্নাটা করতে ইজি, এবং আর করলে খুব ভালো হয় গরম পানি দিয়ে করলে। তো যাই হোক, গরম পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এর সঙ্গে অ্যাড করব এখন সামান্য একটু লবণ, এবং দিয়ে দিব ধনেপাতা, কাঁচামরিচ, আর দিয়ে দেব সামান্য একটু গরম মশলা। এটা আমার হোমমেড গরম মশলা, তো আপনারা বাসায় করাটাও দিতে পারেন, বা কিনে দোকানের কেনাটাও অ্যাড করতে পারেন। তো এই তো আপনারা দেখতে থাকুন। চুলার আঁচটা কমিয়ে দিয়েছিলাম, চালটাকে নেড়ে চেড়ে। তো আমার
খিচুড়িটা কিন্তু মোটামুটি হয়ে আসছে। তো ঢেকে রাখার 10 মিনিট পর আবার একটু নেড়েচেড়ে দিয়েছিলাম, আর শেষের দিকে আমি একটু ধনেপাতা দিয়ে চুলাটা অফ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ঝরঝরে ভুনা খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। তো এরকম চিকেন খিচুড়ি দিয়ে আপনারা চাইলে আচার অথবা মাংসের সাথে অথবা সালাদ দিয়েও পরিবেশন করতে পারেন বা ডিম দিয়েও খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। থ্যাংক ইউ ফর ওয়াচিং।